নমস্কার পরীক্ষার্থীগণ, কুল প্রিপারেশনে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি যেসব পরীক্ষার সিলেবাস অনুযায়ী বানানো হয়েছে তা হলো ডব্লিউবিপিএসসি, রেলের আরআরবি এবং আরআরসি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আইবিপিএস, এসবিআই, এসএসসি 10+2, এসএসসি সিজিএল এবং আদার্স। এখন আমরা পড়ব ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ব্রিটিশ শাসন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি অ্যান্ড ব্রিটিশ রুল। ভারতে এসেই ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ডাচ ও ফরাসিদের সম্মুখীন হতে হয়েছিল, কারণ ভারতে ব্রিটিশদের আগমনের সময় ডাচ ও ফরাসি কোম্পানিই ছিল প্রধান রাজনৈতিক ক্ষমতা লাভের জন্য প্রতিদ্বন্দ্বী। তবে ব্রিটিশরা ভারতে সাফল্য লাভ করেছিল। অতি শীঘ্র তারা রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার অভীষ্ট লাভের আশায় কোম্পানির কাজকর্ম প্রসারিত করেছিল। ইংরেজদের বাংলা জয়। 1740 থেকে 1756 খ্রিস্টাব্দের মধ্যে নবাব আলীবর্দী খাঁ ছিলেন বাংলার স্বাধীন নবাব। আলীবর্দী খাঁ বাংলার অর্থনৈতিক সমৃদ্ধির জন্য ব্যবসা বাণিজ্যের গুরুত্ব সম্বন্ধে সচেতন ছিলেন। এই কারণে আলীবর্দী খাঁ ইউরোপীয় বণিকদের ব্যবসা বাণিজ্য চালাবার জন্য সুরক্ষার প্রসার ঘটিয়েছিলেন। ইউরোপীয় বণিকরা যাতে বাংলার রাজনীতিতে অংশগ্রহণ করতে না পারে সেই দিকেও আলীবর্দী সজাগ দৃষ্টি রেখেছিলেন, কারণ দাক্ষিণাত্যে ইঙ্গ ফরাসি সংঘর্ষের কথা নবাবের অজানা ছিল না। 1756 খ্রিস্টাব্দে বাংলা, বিহার ও উড়িষ্যার সুবাদার আলীবর্দী খাঁর মৃত্যুর পর তার দৌহিত্র বা কন্যার পুত্র সিরাজউদ্দৌলা বাংলার মসনদে বসেছিলেন। বিভিন্ন কারণে তরুণ নবাবের সঙ্গে ইংরেজদের বিরোধ দেখা দিয়েছিল। ইংরেজ কোম্পানির ব্যবসা সংক্রান্ত ব্যাপারে সিরাজের সঙ্গে কোম্পানির বিবাদ দেখা দিয়েছিল। ইংরেজ কোম্পানি সিরাজের প্রতি বারবার উপেক্ষা প্রদর্শন ও তার আদেশ অমান্য করায় ক্ষুদ্র সিরাজ প্রথমে ইংরেজ অধিকৃত কাশিমবাজার কুঠি দখল করেছিলেন এবং পরে 1756 খ্রিস্টাব্দে কলিকাতা আক্রমণ করেছিলেন। উত্তর কলিকাতার বাগবাজারের কাছে ইংরেজদের সঙ্গে সিরাজের তুমুল যুদ্ধ হয়। নবাবের আক্রমণ প্রতিহত করতে ব্যর্থ হয়ে কোম্পানির গভর্নর ড্রেক ও বহু ইংরেজ ফোর্ট উইলিয়াম দুর্গ থেকে পালিয়ে কলিকাতার দক্ষিণে ফলতায় আশ্রয় নিয়েছিলেন। 20 জুন 1756 খ্রিস্টাব্দে সিরাজ ফোর্ট উইলিয়াম দখল করেছিলেন। ইংরেজ কর্মচারী হলওয়েলের বিবরণ থেকে জানা গিয়েছিল, ফোর্ট উইলিয়াম দখল করার পর নারী পুরুষ মিলিয়ে 146 জন ইংরেজকে ছোট্ট একটি ঘরে আটক রাখা হয়েছিল। এদের মধ্যে শ্বাস বন্ধ হয়ে 123 জনের মৃত্যু হয়েছিল। হলওয়েলের বিবৃত এই ঘটনা ইংরেজ ঐতিহাসিকদের রচনায় অন্ধকূপ হত্যা বা ব্ল্যাক হোল ট্র্যাজেডি নামে খ্যাত। কিন্তু এই ধরনের ঘটনা সত্যিই ঘটেছিল কিনা এবং এর জন্য সিরাজের দায়িত্ব কতখানি ছিল তা নিয়ে বহু তর্ক বিতর্ক আছে। ইংরেজরা ফোর্ট উইলিয়াম ও কলিকাতা পুনরুদ্ধার করার উদ্দেশ্যে ইংরেজ নৌসেনাপতি ওয়াটসন ও কোম্পানির কর্মচারী রবার্ট ক্লাইভকে 1757 খ্রিস্টাব্দে কলিকাতায় পাঠিয়েছিলেন। সেখানে সিরাজের সাথে যুদ্ধ হয় এবং সিরাজ পরাজিত হয়ে ইংরেজদের সাথে সন্ধি করতে বাধ্য হয়েছিলেন। এই সন্ধি আলীনগরের সন্ধি নামে পরিচিত, যা 1757 খ্রিস্টাব্দের 4 ফেব্রুয়ারি স্বাক্ষরিত হয়। রবার্ট ক্লাইভ সিরাজের ঘনিষ্ঠ আত্মীয় মীর জাফরের সঙ্গে চক্রান্ত করে 1757 খ্রিস্টাব্দের 23 জুন সিরাজের সেনার বিরুদ্ধে যুদ্ধ পরিচালিত করেছিলেন। ক্লাইভ এই যুদ্ধে সিরাজকে পরাজিত করেছিলেন। এই যুদ্ধই পলাশির যুদ্ধ নামে পরিচিত। এর মাধ্যমেই বাংলায় এবং ঘটনাক্রমে সমগ্র ভারতে ইংরেজদের আধিপত্য বিস্তারের পথ সুগম হয়েছিল। বাংলায় ইংরেজদের প্রভুত্বের দ্বিতীয় পর্ব শুরু হয়েছিল মীর জাফরের আমলে। ইংরেজদের ক্রীড়নক রূপে
মির্জাফর রাজত্ব শুরু করেছিলেন 1757 খ্রিস্টাব্দে, কিন্তু দীর্ঘকাল তার পক্ষে রাজ্যসুখ ভোগ করা সম্ভব হয়নি। রাজনৈতিক, অর্থনৈতিক সব ব্যাপারেই তিনি রবার্ট ক্লাইভ তথা ইংরেজ কোম্পানির ওপর একান্তভাবে নির্ভরশীল ছিলেন। তিনি 1760 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন। মীর জাফরের পর তার জামাতা মীর কাসিম বাংলার সিংহাসনে বসেছিলেন। মীর কাসিম ছিলেন দূরদর্শী, রাজনীতিক ও সুদক্ষ শাসক। মীর কাসিম মীর জাফরের মতো ইংরেজদের হাতের পুতুল হয়ে থাকতে মোটেই প্রস্তুত ছিলেন না। তিনি ছিলেন স্বাধীনচেতা এবং সম্পূর্ণ স্বাধীনভাবেই রাজ্য শাসন করতে কৃতসংকল্প ছিলেন। তিনি ইংরেজদের প্রভাব প্রতিপত্তি থেকে নিজেকে মুক্ত রাখার জন্য ব্যবস্থাও গ্রহণ করেছিলেন, যার ফলস্বরূপ ইংরেজ সেনাপতি হেক্টর মুনরোর সাথে মীর কাসিমের যুদ্ধ হয়েছিল। বক্সারের প্রান্তে 1764 খ্রিস্টাব্দে এই যুদ্ধে মীর কাসিম পরাজিত হয়েছিল। বক্সারের যুদ্ধ ভারতে ব্রিটিশ শক্তির অভ্যুত্থান সূচিত করেছিল। পলাশির যুদ্ধের ফলে ইংরেজরা যে ক্ষমতা লাভ করেছিল তা পরিপূর্ণতা লাভ করেছিল বক্সারের যুদ্ধের পর। ইংরেজ ও মারাঠা, দ্য ব্রিটিশ অ্যান্ড মারাঠাস। পানিপথের তৃতীয় যুদ্ধে 1761 খ্রিস্টাব্দে মারাঠা শক্তির বিপর্যয় ঘটেছিল, কিন্তু তা একেবারে ধ্বংস হয়ে যায়নি। বালাজি বাজিরাওয়ের সুযোগ্য পুত্র পেশোয়া মাধবরাওয়ের নেতৃত্বে মারাঠা শক্তি পুনরুজ্জীবিত হয়ে উঠেছিল। বয়সে নবীন হলেও মাধবরাওয়ের কর্মোদ্যম ও উচ্চাশা ছিল যথেষ্ট। ভারতে মারাঠা সাম্রাজ্য গড়ে তোলাই তার লক্ষ্য ছিল। প্রথম দিকে মাধবরাওয়ের প্রধান দুই শত্রু ছিলেন হায়দ্রাবাদের নিজাম ও মহীশূরের হায়দার আলী। পানিপথের যুদ্ধে মারাঠাদের বিপর্যয়ের সুযোগ নিয়ে নিজাম পুনা আক্রমণ করেছিলেন 1762 খ্রিস্টাব্দে, কিন্তু তিনি মাধবরাওয়ের কাছে পরাজিত হয়েছিলেন। এই জয়লাভের ফলে মারাঠাদের আত্মশক্তির ওপর নির্ভরতা ফিরে এসেছিল। 1772 খ্রিস্টাব্দে পেশোয়া মাধবরাওয়ের অকাল মৃত্যু মারাঠা শক্তির দারুণ ক্ষতি করেছিল। 1773 খ্রিস্টাব্দে রঘুনাথ রাও পেশোয়া হয়েছিলেন। ইংরেজ ও মহীশূর রাজ্য, দ্য ব্রিটিশ অ্যান্ড মাইশোর। ভারতে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারের ইতিহাসে ইঙ্গ মহীশূর সংঘর্ষের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। মোগল সাম্রাজ্যের ভাঙনের যুগে বিভিন্ন অঞ্চলে যেসব ভাগ্যান্বাসী নিজেদের রাজনৈতিক ক্ষমতা প্রতিষ্ঠা করতে প্রয়াসী হয়েছিলেন, তাদের মধ্যে হায়দার আলী বিশেষ উল্লেখযোগ্য। হায়দার আলীর নেতৃত্বে মহীশূর ছিল শক্তিশালী রাষ্ট্র। হায়দার আলী শুধু যে মারাঠাদের সাম্রাজ্য বিস্তারের প্রতিবন্ধক ছিলেন তা নয়, তার অধীনে মহীশূরও ইংরেজদের সাম্রাজ্য বিস্তারের প্রবল বাধা হয়ে দাঁড়িয়েছিল। হায়দার আলী 1767 খ্রিস্টাব্দে কর্ণাটক আক্রমণ করায় ব্রিটিশরা পরাজিত হয়েছিল প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধে এবং হায়দারের সাথে সন্ধি করতে বাধ্য হয়েছিলেন। প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধে জয়লাভের ফলে সমগ্র কর্ণাটক অংশ হায়দার দখল করেছিলেন। হায়দারের রাজ্যের মধ্যে অবস্থিত ফরাসি উপনিবেশ মাহের ওপর ইংরেজরা আক্রমণ করেছিলেন, যার ফলস্বরূপ হায়দার আলী ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। এইভাবে দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের সূত্রপাত ঘটেছিল 1780 থেকে 1784 খ্রিস্টাব্দের মধ্যে, কিন্তু সাফল্যের মুখে হঠাৎ হায়দারের মৃত্যু হয়েছিল 1782 খ্রিস্টাব্দে। হায়দারের মৃত্যুর পর টিপু সুলতান ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে ম্যাঙ্গালোর দখল করেছিলেন। এর ফলে ইংরেজরা টিপুর সঙ্গে ম্যাঙ্গালোরের সন্ধি 1784 খ্রিস্টাব্দে করতে বাধ্য হয়েছিল। এইভাবেই টিপু সুলতান মহীশূরের ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন এবং টিপু সুলতান বাহাদুর উপাধি ধারণ করেছিলেন। ম্যাঙ্গালোরের সন্ধির দ্বারা দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান হয়েছিল, কিন্তু যথার্থ
শান্তি স্থাপিত হয়নি। টিপু সুলতান দাক্ষিণাত্যে ইংরেজদের স্বার্থ বিপন্ন করে তুলেছিলেন। ভারতের গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস ম্যাঙ্গালোরের সন্ধির শর্ত ভঙ্গ করেছিলেন, যার ফলস্বরূপ টিপু সুলতান ও ইংরেজদের মধ্যে তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের সূত্রপাত হয়েছিল 1790 খ্রিস্টাব্দে। লর্ড কর্নওয়ালিস মারাঠা ও নিজামের সাথে মিলিত হয়ে টিপুর বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিলেন। কর্নওয়ালিস টিপু সুলতানের রাজধানী শ্রীরঙ্গপত্তম আক্রমণ করলে টিপু শ্রীরঙ্গপত্তমের সন্ধি 1792 খ্রিস্টাব্দে করতে বাধ্য হয়েছিলেন, কিন্তু পরবর্তী গভর্নর জেনারেল লর্ড ওয়েলেসলি মহীশূর ও মারাঠাদের বিরুদ্ধে অগ্রসর নীতি গ্রহণ করেছিলেন। লর্ড ওয়েলেসলি টিপু সুলতানকে অধীনতামূলক মিত্রতা নীতিতে আবদ্ধ করার আহ্বান জানিয়েছিলেন। টিপু তা অস্বীকার করার ফলে ওয়েলেসলি ও টিপুর মধ্যে চতুর্থ বা শেষ মহীশূর যুদ্ধ শুরু হয়েছিল 1799 খ্রিস্টাব্দে। টিপু এই যুদ্ধে পরাস্ত হয়েছিলেন এবং মৃত্যুবরণ করেছিলেন। ইংরেজ ও শিখ সম্পর্ক, দ্য ব্রিটিশ অ্যান্ড শিখ। গুরু গোবিন্দ সিংয়ের মৃত্যুর পর শিখ নেতা বান্দার নেতৃত্বে শিখরা 1708 থেকে 1716 খ্রিস্টাব্দ পর্যন্ত মোগলদের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলন চালিয়ে গিয়েছিল। 1739 থেকে 1752 খ্রিস্টাব্দ পর্যন্ত পারস্য সম্রাট নাদির শাহ ও আফগান সম্রাট আহম্মদ শাহ আবদালির বারবার ভারত আক্রমণের ফলে পাঞ্জাবে যে গোলযোগের সৃষ্টি হয়েছিল তার সুযোগ নিয়ে শিখরা তাদের আন্দোলনকে জোরদার করেছিল, কিন্তু যিনি বিভক্ত ও বিবাদমান শিখ জাতিকে ঐক্যবদ্ধ করে পাঞ্জাবের এক বিস্তীর্ণ অংশে শিখ সাম্রাজ্য গড়ে তুলেছিলেন তিনি হলেন পাঞ্জাব কেশরী রঞ্জিত সিংহ। 1780 খ্রিস্টাব্দে পাঞ্জাবের সুকারচুকিয়া মিসেলের অধিপতি মহাসিংহের পুত্র রঞ্জিত সিংহ জন্ম নিয়েছিলেন। 12 বছর বয়সে পিতার মৃত্যুর পর রঞ্জিত সিংহের রাজনৈতিক জীবনের সূচনা হয়েছিল। রঞ্জিত সিংহের প্রধান রাজনৈতিক উদ্দেশ্য ছিল পাঞ্জাবের ছোট ছোট রাজ্যগুলোকে সংঘবদ্ধ করে এক শক্তিশালী শিখ রাজ্য গড়ে তোলা। 1805 খ্রিস্টাব্দের মধ্যে রঞ্জিত সিংহ অমৃতসর দখল করেছিলেন। এই সাফল্যে উৎসাহিত হয়ে রঞ্জিত সিংহ এক অখিল শিখ রাষ্ট্র গঠনে উদ্যোগী হয়েছিলেন। এই অবস্থায় গভর্নর জেনারেল লর্ড মিন্টো রঞ্জিত সিংহের সঙ্গে অমৃতসরের সন্ধি করতে বাধ্য হয়েছিলেন 1809 খ্রিস্টাব্দে। 1809 খ্রিস্টাব্দ থেকে 1811 খ্রিস্টাব্দের মধ্যে রঞ্জিত সিংহ গুর্খাদের কাছ থেকে কাংড়া দখল করেছিলেন। 1813 খ্রিস্টাব্দে তিনি আফগানদের পরাস্ত করে এটক দখল করেছিলেন। 1818 থেকে 1826 খ্রিস্টাব্দের মধ্যে রঞ্জিত সিংহ মুলতান, পেশোয়ার ও কাশ্মীর জয় করে তার সাম্রাজ্যভুক্ত করেছিলেন। লর্ড ডালহৌসি ও ব্রিটিশ সাম্রাজ্যের প্রসার। লর্ড ডালহৌসি অ্যান্ড দ্য ব্রিটিশ এম্পায়ার। লর্ড ডালহৌসি 1848 থেকে 1856 খ্রিস্টাব্দ ছিলেন ঘোর সাম্রাজ্যবাদী এবং এই কারণে তিনি ভারতের ইতিহাসে সুপরিচিত। তার আমলে ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের চরম সম্প্রসারণ ঘটেছিল। সাম্রাজ্য বিস্তারের জন্য ডালহৌসি কয়েকটি পন্থা বেছে নিয়েছিলেন, যথা যুদ্ধের মাধ্যমে রাজ্য বিস্তার করা, সত্যবিলোপ নীতি প্রয়োগ করে দেশি রাজ্য দখল করা এবং কুশাসনের অজুহাতে দেশি রাজ্য ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করা। দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধ ও দ্বিতীয় ইঙ্গ ব্রহ্মযুদ্ধ ডালহৌসির আমলে বিশেষ উল্লেখযোগ্য ঘটনা।
1823 খ্রিস্টাব্দে বর্মীরা চট্টগ্রামের কাছে শাহপুরী দ্বীপটি দখল করার ফলে ইংরেজদের সাথে যুদ্ধ বেঁধেছিল 1824 খ্রিস্টাব্দে। সেই সময় গভর্নর জেনারেল ছিলেন লর্ড আর্মহার্স্ট। এটাই ছিল প্রথম ইঙ্গ-ব্রহ্ম যুদ্ধ। বর্মীরা পরাস্ত হয়ে ইংরেজদের সঙ্গে ইয়ান্দাবুর সন্ধি করতে বাধ্য হয়েছিলেন 1826 খ্রিস্টাব্দে। ডালহৌসি সত্যবিলোপ নীতি বা ডক্ট্রিন অফ ল্যাপস প্রয়োগ করে পেশোয়ার রাজ্যের একটি অংশ সাতারা, ঝাঁসি, ভগতপুর, করৌলি, উদয়পুর প্রভৃতি রাজ্যগুলি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেছিলেন। ডালহৌসির সাম্রাজ্য বিস্তারের অন্য এক পন্থা ছিল কুশাসনের অজুহাতে দেশি রাজ্য গ্রাস করা। এই নীতি প্রয়োগ করে তিনি অযোধ্যা রাজ্যটি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেছিলেন। ভারতের গভর্নর জেনারেল ও সংস্কার, গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া অ্যান্ড রিফর্মস। পলাশির যুদ্ধের পর বাংলায় ইংরেজদের প্রতিপত্তি ও প্রাধান্য সুপ্রতিষ্ঠিত হয়েছিল। বক্সারের যুদ্ধের পর ইংরেজরা প্রকৃত রাজনৈতিক ক্ষমতার অধিকারী হয়েছিল। ক্ষমতা লাভ করার সঙ্গে সঙ্গে কতগুলি প্রশাসনিক দায়িত্ব ইংরেজ কোম্পানির ওপর এসে পড়েছিল। সুতরাং প্রশাসনিক ক্ষেত্রেও সংস্কারের প্রয়োজন দেখা দিয়েছিল। ওয়ারেন হেস্টিংস 1772 থেকে 1784 খ্রিস্টাব্দ। ক্লাইভের পর ওয়ারেন হেস্টিংস ভারতের প্রথম গভর্নর জেনারেল হয়েছিলেন। বাংলায় এসেই তিনি দ্বৈত শাসন অবসান ঘটিয়েছিলেন। তিনি বেশ কিছু প্রশাসনিক সংস্কার করেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল সিভিল ও ক্রিমিনাল কোড চালু করে আপিল আবেদনের ব্যবস্থা করা। তিনি 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্ট পাশ করে অ্যাক্ট অনুসারে ভারতের কোম্পানির কর্মচারীদের বৈধ কাজের সংবিধান গঠন করেছিলেন। লর্ড কর্নওয়ালিস 1786 থেকে 1793 খ্রিস্টাব্দ। লর্ড কর্নওয়ালিস 1786 খ্রিস্টাব্দে গভর্নর জেনারেল হয়েছিলেন এবং 1793 খ্রিস্টাব্দে বাংলার চিরস্থায়ী বন্দোবস্তর অন্তর্গত নতুন আয়কর ব্যবস্থা প্রচলন করেছিলেন। এর মূল উদ্দেশ্য ছিল ভূমি রাজস্ব আয় স্থিতিশীল করা। তিনি জমিদারি প্রথা লোপ করে চিরস্থায়ী ব্যবস্থা প্রচলন করেছিলেন কৃষকদের কাছ থেকে ভূমি থেকে আয় বাড়ানোর জন্য। লর্ড ওয়েলেসলি 1798 থেকে 1805 খ্রিস্টাব্দ। লর্ড ওয়েলেসলির সময়ে চতুর্থ মহীশূর যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল। যুদ্ধ ছাড়াও তিনি ব্রিটিশ সাম্রাজ্য প্রসারের জন্য অধীনতামূলক মিত্রতা নীতির প্রয়োগ করেছিলেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, তারপর শেয়ার করো তোমার 10 জন পরিচিতর সাথে, যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো নতুন ভিডিও আপডেটের জন্য। আর নিচে কমেন্ট বক্সে জানাও ভিডিওর কোন অ্যানিমেশন পোর্শন তোমার ভালো লেগেছে। সেই অনুযায়ী আমরা আরও ভালো করে অ্যানিমেশন ভিডিও বানানোর চেষ্টা করব। এরপর অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে প্রবেশ করো। তারপর ভিডিও সেকশন থেকে তোমার পছন্দ মতো অন্যান্য ভিডিও দেখতে পারো। ধন্যবাদ।